আমেরিকাতে কিভাবে কনস্ট্রাকশন কাজ করে, সে কিন্তু একজন মহিলা, বাট সে কনস্ট্রাকশনে কাজ করতেছে। না দেখো কোনো ওই যে লেডার লাইনে যে সরাইতে বারবার হ্যাঁ, বারবার লেটার নিয়ে সরাতে হচ্ছে না, মানে মই দিয়ে সরাতে হচ্ছে না। এটা কতদিনের প্যাকেজ করতে আল্লাহ জানে। কত স্পিডে চলে যায়। আসলে এমন দেখেছিলাম হচ্ছে এমন পা, মানে বাঁশের মধ্যে হেঁটে সার্কাসে দেখা যায়। এবং আমাদের হেনা চাচা, হেনা কোথায়, সে বাপ্পারাজের একটা ছবি দেখেছিলাম, ছবির নাম ছিল চাপাডাঙ্গার বউ। সেই ছবিতে এরকম বাঁশের মধ্যে পা রেখে ওরা হাঁটাহাঁটি করতো। ধন্যবাদ।